রাধে শ্যাম, রাধে রাধে, রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে রাধে, জয় রাধা মদন গোপাল, শ্রী রাধা মদন গোপাল। আনন্দ লীলাময়ং বিগ্রহায় হেমাবদিব্যচ্চ বিবেসুন্দরায় তস্মৈ মহাপ্রেম শ্রী চৈতন্য চন্দ্রায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিবসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরিনাম শ্রবণ করুন, হরিনাম জপ করুন, হরিনাম কীর্তন করুন। কলিতে জ্ঞান যুগ নয়, কর্মযুগ নেই, কলিতে ভক্তি ব্যতীত আর কোনো যুগ নেই। হরিনাম সংকীর্তন অত্যন্ত পুণ্যজনক এবং সর্বপাপ নাশক, কামপদায়ক, মুক্তিপদ। উচ্চস্বরে হরি সংকীর্তনকারী ব্যক্তি নিজেকে সহ লতাপাতা পশুপক্ষী আদি সকলের মুক্তি প্রদান করিয়া থাকেন। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। কেশী কাঠ বংশী কাঠ দ্বাদশ কানন, যারা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ, শ্রীদামাদি জয় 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 দেনু বৎসগণ। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ, শ্রীদামাদি জয় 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 দেনু বৎসগণ। জয় বিশ্ববানু জয় কীর্তিদা সুন্দরী, জয় পূর্ণমাসী জয় আবির নগরী। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় জয় গোপীশ্বর বৃন্দাবন মাজ, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজ রাজ। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় রাম কাঠ জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী যত জন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় দ্বিজ পত্নী জয় নাগকন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্রীরাসমণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরমা। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় জয় রস রস সর্বসার, পরকিয়া বাবে যাহা ব্রজেতে প্রচার। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্রীজাহ্নবীর পাদ পদ্ম করিয়া শরণ, দীন কৃষ্ণ দাস কয়ে নাম সংকীর্তন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। দাহল নদিয়ার লোক গৌরাঙ্গ দেখিতে, আনন্দে আকুলোচিত না পারে চলিতে। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। চিরদিনের গৌরাচাঁদের বদন হেরিয়া, দুঃখিত চাকর আঁকি রইল মাতিয়া। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। হেরিয়াব কতগণ আনন্দে বিবর, জননী পাইয়া গৌরা চাঁদে করে কুর। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। মরণ শরীরে যেন পাইল পরাণ, গৌরাঙ্গ নদিয়া পুরে বাসুকুশ গান। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী, বিশ্ববানু সুতাঙ্গী প্রণমামি হরিপ্রিয়ে। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভাগবতের পঞ্চম অধ্যায়, চতুর্থ স্কন্ধ, বেন পিতা এবং অঙ্গের বৃত্তান্ত কথন। সুত কয়ে সৌনক কর অবদান, কুষারু নন্দন ঋষি মিত্রের মহান। ধ্রুবের কাহিনী বলে বিদুর সকাশে, শুনিয়া বিদুর বলে অতীব উল্লাসে।
যাদের যজ্ঞস্থলে নারদ সুমতি, ধ্রুবের কীর্তন গান করে হৃষ্টমতি। কারা সে পচে তার, আর কারো পুত্র হয়, কুতা করে যজ্ঞ আর কিবা পরিচয়। শিহরির পরিচার্য বিধি অনুষ্ঠান, পঞ্চপাত্রে বর্ণিল যে নারদ মহান। সেই ভাগবত কথা পঞ্চপাত্রে নারদ বর্ণনা করলেন। পরম বৈষ্ণব তিনি, হরির কীর্তন নিশ্চয় করেছেন বলি হয় মোর মন। যে সকল কথা আমি চাই শুনিবারে, দয়া করি বল মোরে সবিস্তারে। এতক শুনিয়া তবে মিত্র মহিষী, কহিলেন সে কথা মুখে মৃদু হাসি। আছিল দুবের বৎস তিনটি তো নয়, উৎকল সবার জ্যেষ্ঠ সর্বজনে কয়। ধ্রুবের তিনটা সন্তানের মধ্যে উৎকল ছিল সবচেয়ে বড়। কল্প বৎসর নামে বমির নন্দন, বৎসর গুণেতে শ্রেষ্ঠ জ্ঞাত সর্বজন। জন্মাবধি উৎকলের হরিপতি মন, অনিত্য ভাবেন মনে তুচ্ছ রাজ্যদন। জন্মপতি উৎকলে হরির প্রতি মন ছিল, আর সংসার প্রতি অনিত্য মায়া সংসার বলে ভাবতেন। উচ্চ নিজ বাপ তার নাই ছিল মনে, সর্বজীবের সমভাব ছিল সর্বক্ষণে। উঁচু জাত নিচু জাত বলিয়া কিছু মানতেন না। উনি সর্বজীবের মধ্যে অনাদি আদি গোবিন্দর স্পর্শ ভাবতেন না, সবাইকে সন্তানভাবে পালিত করতেন। সর্বদা আনন্দে মগ্ন, বাহ্য মুখ সম, জড় বলি সবাকারো তাই লাগে ব্রহ্ম। তাই সবাই জড় বলি ভাবতেন। ব্রহ্মানন্দে সদা মগ্ন কেউ না জানিত, উন্মত্ত বদির বলি সকলে হাসিত। উনি যে ব্রহ্মানন্দে হরির আনন্দে মগ্ন কেউ ভাবত না, উনি ভাবত উনি বুদ্ধিহীন। শান্তশীল হয়ে স্থির থাকিত উৎকল, কেউ নাই হৃদি জানি করিত পাগল। সবাই বলতো কহিত যে পাগল, কিন্তু সে সেই পাগল না, সে হরির পাগল। তার হৃদয় সিংহাসনে সর্বদা রাধারানীর যুগল চরণ নিয়ে ভাবত, প্রভু তুমি কবে আসবে, আমাকে কবে দয়া করবে। সর্বত্যাগী সেই বীর দুবের নন্দন, মন্ত্রীগণ নাহি তারে দিলা রাজ্যদন। কিন্তু মন্ত্রীগণ তাকে রাজ্যদন দিল না, কিন্তু সবাই বলতো পাগল, তার বুদ্ধি নেই। বৎসর নামেতে ছিল ভ্রমিরত নয়, রূপে গুণে ব্যবহারে ধ্রুব সম হয়। তাহারে করিল রাজা যত মুনি মন্ত্রীগণ, সুবৃতি তারও বাজ্যা সুন্দর গঠন। দ্বিতীয় পুত্রকে বৎসরকে রাজা করলেন, কিন্তু জ্যেষ্ঠ পুত্রকে দিলেন না, পাগল বলে সবাই জানত। তারও গর্বে বৎসরের 6 পুত্র হয়, পুষ্পান্ন, তীক্ষ্ণকেতু, ঈশ, ঊর্য, জয়। জ্যেষ্ঠ পুত্র বসু নাম বিদিত ভুবনে, পুষ্পান্ন হইয়া রাজ্য বসে সিংহাসনে। পুষ্পান্নের 2 পত্নী দেখা দুষা প্রভা হয়, উভয়ের পুষ্পান্নের জন্মে পুত্র হয়। মাধ্যাহ্ন সায়াহ্ন পাত প্রভাত কুমার, পদ্যুষ নিশিত বুষ্ট তনয় দুষা। সর্বগুণ যুক্ত বুষ্ট ছিল হল নরপতি, হইল তাহার বাজ্যা পুষ্করণী সতী। পুষ্করণী পুত্র এক, সর্বতেজা নাম, আকৃতি মহিষী তার কেতসদরা দাম। তাহাদের পুত্র এক, মনু নাম হয়, মণ্ডলা মহিষী তার সর্বশ্রেষ্ঠ অতিশয়। মনুর জন্মিল তাই 12 কুমার, রূপে গুণে শ্রেষ্ঠ সুন্দর আকার। পুরু কৃষ্ণ ঋত আর ধৃত সত্যবান, ব্রত অগ্নিষ্টম শিবী পদ্যুন্ন দুমান। উন্মুখ অতিরাত্র অতি গুণবান, জন্মিল মনুরে 12 সন্তান। উন্মুখ কনিষ্ঠ বটে, গুণেতে বরিষ্ঠ, অভিষেক করে তারে হয়ে সবদিষ্ট। পুষ্করণী নামের আনে সুরূপা সুন্দর, তাহারও গর্ভেতে জন্মে 6 বংশধর। সুমনা অঙ্গিরা সাথী, ক্রুতু আর গয়, মহামতি অঙ্গ নামে প্রথমে তনয়। অঙ্গেরও সুনীতা পত্নী জাত সর্বজন, তাহারও উদরে বেন জন্মিল নন্দন। অতীব দুর্দান্ত পুত্র অতি পাপময়, পুত্রে নিন্দায় রাজা সংসারতে যায়। দুর্বৃত্ত হেরিয়া তারে যত ঋষি জন, অভিশাপ করিলেন নিঃশ্বাস জীবন।
অজারক হল সব নাহেরি শাসন, তাহা হেরি তরা করি যতেক ব্রাহ্মণ। ব্রেনের দক্ষিণ বাহু করিয়া মন্থন, জন্মাইল অপরূপ একটি নন্দন। আদি রাজা পিতৃ তিনি হন অবতার, তাহার গুণতে বস জগত সংসার। এত শুনি কইলেন বিদুর তখন, আশ্চর্য হইয়া তব শুনিয়া বচন। হরিপরায়ণ সেই অঙ্গনর বর, বিশেষত ধ্রুব বংশে তিনি বংশধর। কেন তারও জন্মে পুত্র দুষ্ট কুলাঙ্গার, কেন তিনি করিলেন অরণ্য বিহার। ধর্মমতে নিপশ্রেষ্ঠ হয় সবাকার, দুর্দান্ত হইলে নিপমান্য নয় তার। কোন ধর্ম বলে মিলি যত ঋষি জন, কইলেন অবয়েলে বেনের নিধন। কহ ঋষি একে একে এই সমাচার, জানিবারে কৌতূহল জাগিছে আমার। বিদুরেরও কথা শুনি মিত্র তখন, একে একে সেই বিবরণ বলিলেন। ধ্রুব বংশধর অঙ্গ সর্বগুণধর, একছত্রে পালিলেন বিশ্ব নিপবর। একদা করিতে যজ্ঞ হল তার মন, অশ্বমেধ মহাযজ্ঞ জ্ঞাত সর্বজন। আসিলেন ঋত্বিকার যতেক ব্রাহ্মণ, হইল ক্রমেতে সব যজ্ঞ আয়োজন। পৃথিবীর চারদিকে হল নিমন্ত্রণ, যজ্ঞস্থে উপরিত নিমন্ত্রিত গণ। রৌপসন্নে শুক্রচিত্ত হন্মচয়, যথাযজ্ঞ স্থানে যত নিমন্ত্রিত হয়। বক্ষ পূজ্য নানাবিধ কৌতুকে গঠন, হইতে লাগিল সদা আশ্চর্য দর্শন। একদিকে হইল ক্রমে যজ্ঞ আরম্ভন, হোমেতে আহুতি দিল যতেক ব্রাহ্মণ। যজ্ঞ আরম্ভ হইল, সমস্ত ব্রাহ্মণে আহুতি দিল। যত দেবতার নামে হয় হবি দান, কেউ নাই উপস্থিত হয় যজ্ঞস্থান। যত দেবতাকে দিল হবি, কেউ আসলো না। ইন্দ্রায় নম, অগ্নেয় নম, ব্রহ্মায় নম, নরিতায় নম, কুবেরায় নম, কেউ আসলো না দেবতার যজ্ঞস্থান। আশ্চর্য হয়ে তবে যতক ব্রাহ্মণ, কয়েন রাজার কাছে শুনো রাজন। ব্রাহ্মণে আশ্চর্য হয়ে গেলেন। সকলের দবংশ বিজ্ঞ আমরা ব্রাহ্মণ, অশুদ্ধ নয়েক মন্ত্র বেদের বচন। আমরা যে মন্ত্র পাঠ করছি যজ্ঞে, সেটা তো অশুদ্ধ নাই, কেন দেবতারা আসে না? আয়োজিত ত্রুটি নাই দেখিয়ে নয়নে, তবে কেন উপস্থিত নহে দেবগণে। ব্রাহ্মণের বাণী শুনি ব্রতিনরপতি, সম্বুধিয়া কহিলেন সভাজনপতি। নির্দোষে করিনু যজ্ঞ আমি আরম্ভন, প্রত্যক্ষ না হন তবু কেন দেবগণ। কেন দেবগণ আসছেন না, প্রত্যক্ষ হন না? আমি তো নির্দোষী, কি পাপ করিনু আমি বুঝিতে না পারি। ক সভাজন মোরে মনেতে বিচারি, তোমরা ব্রাহ্মণরা বলো। অঙ্গের গুণেতে সবে আছিল মোহিত, না পাইল কোনো পাপ করি নির্বাচিত। বিজ্ঞগণ জনে কহে করি মনেতে বিচার, করিল রাজার কাছে করিয়া বিস্তার। শুনো রাজা, ইয় জন্মে পাপ নাই তব, পূর্ব জন্মকৃত পাপ অপুত্র সম্ভব। পাপ নাশিবারে আগে হোক কুমার, কর কামনা যজ্ঞে করিয়া বিচার। পুত্র বিনা পুরুষেরও কোনো ফল নাই, বড়দাতা যজ্ঞেশ্বর দিবেন তাহাই। পুত্র বিনা কোনো ফল হয় না, পুত্র জন্ম হইতে হয় বলছেন। হরির নিকটে যাহা করিবে প্রার্থনা, অবশ্য ভক্তের তিনি পুরানো কামনা। তাই অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করলে গোবিন্দ কারো প্রার্থনা ফিরিয়ে দেন না। ব্রাহ্মণরা বলছে হরির নিকটে অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করবে, গোবিন্দ তোমাদের আশা পূরণ করবেন বলছেন। সকলের বাক্য শুনি রাজা মহাশয়, পুত্রের কামনা লাগে হুম তবে হয়। হরিরে উদ্দেশ্যে হুম করিনর মণি, বুঝিলেন ভগবানের সর্বচিন্তামণি। শিপিবিষ্ট বিষ্ণু লাগি দেয় পুরো দাস, করিলেন যজ্ঞ রাজা করি পুত্র আস। হুমতে উঠে তবে সাধু একজন, হেম মালাময় পরি নির্মল সাধন। অঞ্জলি করিয়া আলয়ে অমৃত পায়স, দিলেন রাজার আগে হইয়া হরস। পায়স লইয়া রাজা করি নমস্কার, তাহার পত্নী দিল আজ্ঞায় সবার। আপনি আজ্ঞান করে দিলেন পত্রীরে, আহার করিল পত্নী অতি ধীরে ধীরে। স্বামী সহবাসে হয় গর্বের সঞ্চার, তাহাতে জন্মিল এক দুর্দান্ত কুমার। অধর্মের অংশজাত মাতামহ তার, মৃত্যু নামে কেয়াত তিনি জ্ঞাততি সংসার। তারও অংশেতে জন্ম দহিত্র হইল, অধর্মের বাপ তাই বেন প্রকাশিল। অতীব দুর্দান্ত পুত্র শৈশব বয়সে, সবারও পীড়ক সেই মত্তর অঙ্গরসে থাকত। অকাতরে বনে বনে করিয়া ভ্রমণ,
তীক্ষ্ণ বাণে মৃগ শিশু করিত নিধন। অকাতরে বনে বনে গিয়ে তীক্ষ্ণ বাণ দিয়ে মৃগ শিশু কচি কচি ছোট ছোট হরিণের বাচ্চাকে নিধন করত। যজ্ঞের পরুষ ন্যায় আত্মবন্ধু শোনে তো বধিত পাপিষ্ঠ সেই পুলকিত মনে বন্ধুদের নিয়ে সেই বধ করত। নারীলেন অঙ্গতারে করিতে শাসন, মহাদুঃখে হইলেন চিন্তায় মগন। বয়সের সঙ্গে তার বৃদ্ধি পায় দোষ, হিংসা বিধি দুষ্টমিতি সদা মত্ত সদা রুষ। সবসময় ভিতরে হিংসা থাকত। যজ্ঞ করি লাভ তার হল কুলাঙ্গার, নিজ পাপ এতে হয় করিয়া বিচার। দুঃখিত মনেতে রাজা করেন চিন্তন, অপুত্র হলে দুঃখ নয় কদাচন। কুপুত্র অর্জন করে অধর্ম খ্যাতি, মনপীড়া জন্মে তার নাই শতগতি। যাহারও নিমিত্ত গৃহ দুঃখপদ হয়, তাহার বন্ধন সেই আদরের নয়। এতক্ষণ নির্বুধ পেয়ে অঙ্গ দুঃখমতি, নিদ্রা না হইল তার জাগে সরাসরি। সারা রাত্রি জাগলে নিদ্রা হইল না। অর্ধরাত্রে শয্যা তেজি রমণীরে অলঙ্কিত চলে যান গৃহের বাইরে। অলঙ্কিতে গৃহের বাইরে চলে গেলেন। আত্মীয় অমাত্য আরো পুরোহিত যত, রাজারও বৈরাগ্য শুনি অতীব দুঃখিত। সর্বত্র কইল তার অঙ্গ অন্বেষণ, তবু না পাইল তারা রাজারও দর্শন। সুবোধ রচিল গীত হরি কথা সা, শুনিলে গুচায় যত সমস্ত পাপ ও বার। এই বেনপিতা অঙ্গের কাহিনী। আগামীকাল নিয়ে আসব বেনের নিধন এবং নিদান যজ্ঞের কাহিনী। আজকে সমাপ্ত করি। 6ষ্ঠ অধ্যায় আগামীকাল নিয়ে আসব। মিত্র কইলা শুনো বিদুর সুজন, রাজা ত্যাগ করিলেন নিপতি যখন। রাজারও অভাবে রাজ্য ছাড়খারে যায়, প্রজাগণ সবে মিলি করে হায় হায়। অবশেষে মিলি যত মন্ত্রী ঋষিগণ, বেনের হস্তেতে দিলা পৃথিবী শাসন। শাসনেরও বাল লয়ে বেন দুষ্টমতি, সবারে পীড়নে হয় সদা অতি। রাজাকে না পেয়ে রাজার সন্তান বেনকে দিল। বেন খুব দুষ্টমতি, ব্রাহ্মণদের অত্যাচার, সাধুগণের অত্যাচার, হরিপরায়ণকে অত্যাচার করত। রসরঙ্গে মত্ত বেনু হয়ে অবিরত, উন্মুক্ত গজের মতো কুকর্মে নিরত। যজ্ঞদান ভোজনাতি করিতে বিনাশ, আপনারও আজ্ঞারাজ্য করিল প্রকাশ। সমস্ত যজ্ঞ নাশ করে ফেলত। তপাচার ঋষিদের আশ্রম ভেঙ্গে দিত। যেবা পূজা ব্রত আদি করে উৎপাদন, তাহারে আনিয়া দরি করে নিধন। যজ্ঞ না করিবে কেহ, না করিবে দান, ঋষিগণে এই রাজ্য দিলেন বিধান। অরাজক সমরাজ্য হয় একেবারে, ধর্মাচার লুকাচার নষ্ট সংসারে। ধর্মচার আর লুকাচার সব নষ্ট হয়ে গেল রাজ্যতে। এত দেখি বিকু আদি যত ঋষিগণ, ছত্রযজ্ঞে মিলে তারা করে আলোচন। সমস্ত ঋষিরা মিলিয়া ছত্রযজ্ঞ আলোচনা করলেন। প্রজ্বলিত কাষ্ঠ মধ্যে পিপিলিকা যথা, দুঃখের মধ্যে মোড়া পড়েছি সর্বদা। ওরা যখন রাজ্য সবে বেনে রাজ্য দিল, সকলের বয়স্থল সেই রাজ্য রাজা হলো। স্বভাবতে খলবেন ধর্মে নাই মতি, তথাপি দানিব তারে যথেক্ষ যুক্তি। তাহলে পাতকার না হবে কাহার, অগত্যা করিব তারে সাপেরও চারকা। এত বলি ক্রুদ্ধ তারা করিয়া গোপন, বেনের সান্ত্বনা লাগে করিল গমন। সন্বুদিয়া কয়ে তারে সুমিষ্ট বচন, নিপ হয়ে দুষ্টমতি আচার কেমন। সমস্ত ঋষিরা বললেন, ধর্ম রক্ষা শান্তি রক্ষা উচিত রাজার, ধর্মের জীবন রক্ষা শান্তিতে সংসার। রাজার কি ধর্ম রক্ষা করতে হবে, শান্তি রক্ষা করবে উচিত রাজার। সর্বজীবে সমানভাবে দেখতে হবে একজন রাজাকে। ধর্মেতে জীবের মুক্তি, যজ্ঞে ধর্ম রয়, নিপগণ সেই যজ্ঞে সদাচরয়। সেই যজ্ঞে হিংসা রাজা কর অনুকন, পুণ্য নাশে বয় তব না হয় কতন। এতএব শুনো রাজা তেজি হিংসাচার, ধর্ম মতে প্রজা ধর্ম পালো সংসার। ঋষিরা গিয়ে রাজাকে বললেন। এত শুনি ক্রুদ্ধে বেন হইয়া অধীর, কহিতে লাগিল সবে বচন গভীর। অধর্ম যা হয় তাহে কহ সবে ধর্ম, নাইক বুঝিতে পারি আমি কি কিছু মর্ম। আমি কিন্তু বুঝতে পারি না। আমি হই অন্নদাতা, আমি সবাক স্বামী সবাকার, আমি বিনা অন্য স্বামী যজ্ঞকে বাহার। আমি জগতে রাজা, আমি জগতের স্বামী, আমি ছাড়া হরিকে। বলতে লাগলো বেন, রাজার ঈশ্বর বটে শাস্ত্রেরও কতন, তাহারে না সেবা করি অন্য উপাসন।
কুলুটার মণি মতো অন্য কেন মতি, স্বামীরে চারিয়া কেন বোঝ উপপতি। ব্রহ্মা বিষ্ণু শিব আর কুবের পবন, ইন্দ্র যম সূর্য চন্দ্র যত দেবগণ, কেবা তারা হন মুনি বলতো আমায়, সর্বদেব একত্রেতে ভূষিত যায়। বলল এরা কে, আমি তো চিনি না। করমুরে পূজা এবে যত ঋষি জন, মম লাগে যজ্ঞ করো মম উপাসনা, আমার জন্য পূজা করো, আমি ভগবান বলছে বেন। বারবার মুনিষ পরামর্শ দিল, অবাজ্ঞা বয়তে রাজা কিছু না শুনিল। বারবার পরামর্শ দেওয়ার পরে রাজা কিছু শুনল না। অপমান পেয়ে পরে যতক ব্রাহ্মণ অভিশাপ দিল, কুদে হইল নিধন। সবে অভিশাপ দিল যে তোমার নিধন হোক। তখনই মরিল বেন হয়ে সাবাকার, সুনিতা জননী কাঁদে করি হাহাকার। অরাজক হলসব দেশেরও মাজার, দস্যুর পীড়নে রাজ্য হয় ছাড়কার। এদিকে দস্যুরা আক্রমণ করে ফেলল রাজ্যকে। এতক যতক ঋষি করিয়া মিলন, সরস্বতী তীরে বসি করে উপাসন। সমস্ত ঋষিরা সরস্বতী তীরে বসিয়া অনাদি আদি গোবিন্দকে আরাধনা করতে লাগলো। দুর্দেশ দেখেন চক্ষে শব্দ হাহাকার, দস্যুর পীড়া নষ্ট হইল সংসার। নীতিহীন প্রজাগণ শাস্ত্রধর্মহীন, হিংসায় নিরত সবে আছে নিষিদিন। এহেন দুর্দশায়ের যত ঋষিজন, উপায় করিল স্থির শান্তির কারণ। এতে একে তো ধ্রুবের বংশ হরিপরায়ণ, তাহাতে জন্মিল অঙ্গ অতি মহাজন। তাহারও বংশের লোপ অন্যায় বিচার, অরাজকে নষ্ট হয় বুঝিয়ে সংসার। ব্রাহ্মণেরা বলতে লাগলেন, এত বলি সবে লয়ে বেনসবাকার, মন্থন করিল উরু জন্মায় কুমার। তাহাতে উদ্ভূত হয় পুরুষ বামন, কাক কৃষ্ণ কর্বঙ্গ রক্তাক্ত লোচন। ক্ষুদ্রবাহু দীর্ঘ হন ক্ষুদ্রপদদ্বয়, নিম্নত নাশ তাম্রকেশ দুষ্ট অতিশয়। জন্মিয়া পুরুষ সেই জিজ্ঞাসা করিল, কি কার্য করিব আমি তোমরাই বলো। মুনিগণ সেই জনে শ্বেতা বসাইল, বেদা নিষাদ বলি আর আখ্যা দিল। জন্মমাত্র সেই জন আপন শরীরে, বেনের পাতক রাশি লয় ধীরে ধীরে। সেহেতু নিষাদ জাতি অরণ্য রহিল, পুরীতে করিতে বাস সুযোগ না পেল। সুবোধ রচিল গীত বাগবত সার, যাহাতে গুছিয়া যায় সব পাপপার। আগামীকাল পিতৃদেবের জন্ম এবং রাজ্যাভিষেক নিয়ে আলোচনা করব। এই যে বাগবতের বিশাল বড় জ্ঞান সাগর তীরে দাঁড়িয়ে আপনাদের কাছে বাগবত ভালোভাবে বুঝাইবার সেই ভাষা, সেই পাণ্ডিত্য আমার নেই। তথাপি সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণ পণ্ডিতদের চরণধুলি নেওয়ার জন্য আমি আসি। সবাই আপনাদের চরণধুলি আমার মস্তকে দিয়ে আমাকে ক্ষমা করবেন, আমাকে সবাই কৃপা করুন। শেষের দিনে যেন আমি নববৃন্দাবনে রাধা রাধা নাম করে রাধারানী যুগলচরণে সব জ্ঞানে দেহ রাখতে পারি। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।